আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি কাজ নিয়ে আসলাম গ্লোবাল নলেজ মোবাইল রিপেয়ারের পক্ষ থেকে। আজকে একটা কাজ দেখাবো। অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে ভালো আছে, টাচ ভেঙে গেছে, বা এখনকার বর্তমান সেটে ওসিও গ্লাস থাকে। তো উপরের গ্লাস যদি ভেঙে যায়, ডিসপ্লে ভালো থাকে, তাহলে আমার এখানে আসলে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রিপেয়ারিং করে দিই। তো এই কাজটি আপনাদের আজকে দেখাবো। আশা করি কাজটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার এখানে আসবেন। আর আমার এখানে আসলে বাদে মোবাইলের যে কোনো ধরনের সমস্যা হোক না কেন, এখানে আপনারা কাজ করাইতে পারবেন। এটা হচ্ছে আপনার যদি ডিসপ্লে থেকে শুরু করে সব ধরনের কাজ করা হয়। আইসি লেভেলের কাজ করি, রিবলিংয়ের কাজ করি, ফ্ল্যাশের কাজ করা হয়। তো মোবাইলের মোটামুটি সব ধরনের কাজ করা হয় এখানে। তো আমার কাজটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চলে আসবেন গ্লোবাল নলেজে। তাহলে আজকে চলেন আপনাদের সামনে সরাসরি একটি কাজ দেখাই যে কাজটা কিভাবে করি। এখানে দেখবো এই সেটের সমস্যাটা কি আপনাদের দেখাই। দেখেন, এটার ডিসপ্লে ভালো আছে, উপরের যে গ্লাস যেটা টাচ বলে, অনেক সেটে টাচ থাকে, টাচ ভেঙে যায়, ডিসপ্লে ভালো। তো এখনকার বর্তমান সেটে টাচ না ওসিআই গ্লাস থাকে। তো আগের সেটে এগুলো টাচ ছিল। তো এই দেখেন ভাঙ্গা ঘুরে ঘুরে হয়ে গেছে গা। অরিজিনাল যে হচ্ছে গ্লাসটা ডিসপ্লের সাথে অ্যাটাচ করা ওইটা। তো এটাকে আজকে চেঞ্জ করব। এই কাজটা আপনাদের আজকে দেখাবো যে গ্লোবাল নলেজ আসলে কতটুকু সূক্ষ্মভাবে কাজ করা হয়। তো এই কাজটা আজকে আপনাদের দেখাবো। তাহলে চলেন এখানে এটাকে মেশিনের মাধ্যমে কাটিয়ে নেই। যে ভাঙা অংশটা আছে এটা ওই যে মেশিনের মাধ্যমে সুতা দিয়ে এটা আলাদা করব। আজকে আপনাদের মোটামুটি শুরুর থেকে একবার শেষ পর্যন্ত কাজটা দেখাবো। আমাদের ডিসপ্লেটা কাটা হয়ে গেছে প্রায়। বন্ধুরা, আমার ভিডিওর লাস্টে আমার দোকানের ঠিকানা দিয়ে থাকবো। যদি আমার কাজটা দেখে ভালো লাগে, কারো প্রয়োজন মনে করেন, তাহলে চলে আসবেন গ্লোবাল নলেজে। মোবাইলের যে কোনো সমস্যা এখানে সমাধান করা হয়, ডিসপ্লে থেকে প্লাস সফটওয়্যারের কাজ, আইসি লেভেলের কাজ, সব ধরনের কাজ করার জন্য বর্তমানে আধুনিক যে যন্ত্রপাতি এগুলা আনা হয়েছে। তো আসলে বাদে সুন্দরভাবে কাজটা করে দিতে পারবো। আর কিছু কাজের অংশ দেখাইতেছি যে এখানে বাস্তব কি কাজ করা হয়। আমার ডিসপ্লেটা কাটা হয়ে গেছে প্রায়। এখন এটাকে আলাদা করব। এখনও পুরোপুরি আলাদা হয় নাই, কাটা হয়েছে। তারপরেও এটা তো আঠার মাধ্যমে লাগানো থাকে, আঠাটা হালকা লেগে গেছে। এজন্য আবার একটু কাঠার মধ্যে আবারও সুতা চালাইতেছি, যাতে এটা আরামসে ছেড়ে দেয়। কারণ ডিসপ্লেটা অনেক পাতলা থাকে বর্তমানে। ডিসপ্লেটা একদমই পাতল, এর একটু ব্যতিক্রম হইলেই দেখা গেল ডিসপ্লে ফেটে যায় বা নষ্ট হয়ে যায়। খুবই সূক্ষ্মভাবে কাজটা করতে হয়, মনোযোগ সহকারে। তারপরও কাজ করতে করতে বন্ধুরা মোটামুটি একটা শিউর দিয়ে আপনাদের, এটা আশা করি নষ্ট হবে না, ইনশাল্লাহ এটা কমপ্লিট আছে। হ্যাঁ, আমাদের ডিসপ্লেটা কাটা অনেক সুন্দর হয়েছে। কিছু উপর দিয়ে আঠা আছে, তো এই আঠাটা পরিষ্কার করলেই কাজটা হয়ে যাবে। এখন এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আগে এটা আমরা একটা মোটরের মাধ্যমে আঠাগুলো উঠাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে কাজটা করতে গেলে বন্ধুরা অনেক সময় লাগে, কিন্তু আমি তো আপনাদের ভিডিও 10 মিনিটের ভিডিও দেখাইতেছি, মাঝখানে মাঝখানে কিছু কাটা আছে অংশগুলো।
কারণ পুরো দেখাইতে গেলে অনেক ভিডিও বড় হয়ে যাবে। এই যে আঠাটা উঠাইতেছি, এটা তো আপনাদের দেখাইতেছে 1-2 মিনিট, কিন্তু এটা আঠাটা উঠাইতে পরিষ্কার করতে সময় লাগবে কমসে কম 10 থেকে 15 মিনিট শুধু আঠা উঠাইতে। তো এর জন্য পুরোপুরি কাজটা দেখানো সম্ভব না, এর জন্য দুঃখিত। তারপরেও যতটুকু সম্ভব, যেটুকু মেন এইটুকু আপনাদের দেখাইতেছি। আশা করি কাজটা দেখে ভালো লাগবে। উপরে অনেক আঠা রয়েছে, এগুলো আস্তে আস্তে উঠাইতেছি। উঠানোর পরে এটা এক ধরনের মেডিসিন আছে, মেডিসিন মারলে বাদে একদম পরিষ্কার হয়ে যাবে। অরিজিনাল চায়না থেকে পেপার আনা হয়েছে, সুতি কাপড়। তো সুতি কাপড়ের মাধ্যমে এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে লাস্টে। তো এখন আগে উপরে যে বেশি আঠাগুলো আছে এটার আগে উঠাইতেছি। খুবই আস্তে আস্তে উঠাইতে হয় বন্ধুরা। ডিসপ্লেটা কাটার পরে দুইটা ভাগ হওয়ার পরে একদম পাতলা হয়ে যায়। তো আমাদের ডিসপ্লেটি মোটামুটি পরিষ্কার করা শেষ। এখন আমরা এক ধরনের মেডিসিনের মাধ্যমে এটারে লাস্ট ফিনিশিং দেব। লাস্ট ফিনিশিং দেওয়ার পরে এটাকে আবার আমরা এই অ্যাডজাস্ট করার জন্য মেশিনে ঢোকাবো। এটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে, কারণ একটা ময়লা থাকলে একটা হাওয়া থাকবে, উঁচু হয়ে থাকবো, তাহলে কাজটা সুন্দর দেখা যাবে না। এর জন্য এটাকে নিখুঁতভাবে এটা পরিষ্কার করতে হবে একদম। উপরে ফ্যান বন্ধ করে দিছি, দেওয়ার পরে এটা পরিষ্কার করছি যেন একটা ময়লাও না পড়তে পারে। আমাদের পরিষ্কার হয়ে গেছে। এখন আমরা ফোনের মধ্যে এটা বসাবো। বসানোর পরে তারপরে এটাকে উপরে যে এটা ভাঙা ছিল ফালিয়ে দিছি, ওই ওসি গ্লাস পেপারটা এটার উপরে সেন্টার মতো বসিয়ে দিতে হবে। তো আমার বসানো হয়ে গেছে। এখন আমরা এই মেশিনের ভিতরে ঢুকে দেবো। এটার ভিতরে জায়গায় জায়গায় হাওয়া রয়ে গেছে, ঠিক আছে, বাবল রয়ে গেছে। তো এই বাবলটা রিমুভ করার জন্য আমি এখানে নাসান মেশিনের ভিতরে দিয়ে দিব। টাইম নিব 20 মিনিট। তো 20 মিনিট পরে বন্ধুরা আবার আপনাদের দেখাইবো যে এটা কাজটা কতটুকু সুন্দরভাবে হয়েছে। তো এখন এটা মেশিনের ভিতরে হাওয়া দিতে হবে, প্লাস কারেন্ট দিতে হবে। কারেন্টের মাধ্যমে এটা কাজ করবে। তো এটা লাগিয়ে দিলাম। এখন বন্ধুরা কাজ শেষ। মেশিনটা অফ করলাম। মাঝখানে আমরা অবশ্য স্কিপ করে দিছি 20 মিনিট রাখার পরে। তো এখন বাইকেরে দেখাবো বন্ধুরা আপনাদের যে এই কাজটা কতটুকু সূক্ষ্মভাবে বা সুন্দরভাবে হইলো। তো এই কাজটা দেখেন। এই মেশিন দিয়ে কাজ করলে একটা বাবলও থাকবে না, এক ফোঁটা কোনো তবে স্পট থাকবে না। দেখেন একদম সুন্দরভাবে মনে হয় যে একদম নতুন ডিসপ্লে, ঠিক আছে। এটা কাস্টমারে দেখলেও বিশ্বাস করবে না যে এত সুন্দর নিখুঁতভাবে কাজটা হয়। তো এখানে ফোনের মাধ্যমে লাগিয়ে দেখবো, চেক করে যে এটার কাজটা হয়েছে কিনা, ডিসপ্লে স্পট আছে কিনা, টাচে কাজ করে কিনা। তো এটা একটু চেক করব। আলহামদুলিল্লাহ ডিসপ্লের মধ্যে লেখা আছে। আশা করি আমাদের ডিসপ্লেটি ভালো আছে, নষ্ট হয়নি। তো এটা আসলে অনেক সময় কাজ করতে গেলে নষ্ট হয়ে যায়। এটা দেখা গেলো শতকরা হয়তো 90%ই ভালো থাকে। তারপর অনেক সময় কাস্টমার এটা বলে নিতে হয় যে অনেক সময় দেখা গেলো যে নষ্ট হয়ে যেতে পারে গা। তো আলহামদুলিল্লাহ এটা নষ্ট হয় নাই, ভালোই আছে। তো যদি কারো মোবাইলের ডিসপ্লে ভালো থাকে, উপরের গ্লাস
বা টাচ ভেঙে যায়, ফেটে যায়, তাহলে গ্লোবাল নলেজ নিয়ে আসবেন। গ্লোবাল নলেজ আসলে পদে আপনাদের সুন্দরভাবে কাজটা করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের টাচেও কাজ করতেছে সুন্দর। লক খোলাইলাম, এখন বন্ধুরা কত সুন্দর গ্যালারি এসে গেছে। নাম্বার উঠাবো, দেখেন সেম আগের মতোই আছে। ডিসপ্লেতে কোনো স্পট পড়ে নাই, কোনো কালার নষ্ট হয় নাই। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।